আমার মতো এমন কে কে আছেন যে এখনো মেট্রো রেলেই ওঠেননি? আমার বাসার কাছেই হচ্ছে মেট্রো রেল স্টেশন, তবুও আমার ওঠা হয়নি। তো এবার মেট্রো রেলে করে দিয়াবাড়ির উদ্দেশ্যে গিয়েছিলাম বেশ কয়েকজন মিলে। যেহেতু মেট্রো রেলে ওঠা হয়নি, এর প্রসেসটাও জানি না, তো যারা আমাদের সাথে ছিল তারা আর কি জানতো। মেট্রো রেলে উঠবো এটা নিয়ে আমি অনেক এক্সাইটেড ছিলাম। আমরা স্টেশনে উঠি ঢাকা ইউনিভার্সিটি টিএসসির ওইখান থেকে। তো পার পার্সন ছিল 90 টাকা করে, যেহেতু এখান থেকে একদম উত্তরা পর্যন্ত যাব। আমি ওঠার পর অনেক পরিবেশ দেখতেছিলাম, এত সুন্দর ছিল আসলে। স্টেশনটা এত সুন্দর করে করা হয়েছে, আমার কাছে মনে হয়েছিল যে আমি কোনো ফরেন কান্ট্রিতে আছি। আমার কাছে এটাই মনে হয়েছে। আর ভিতরের পরিবেশগুলা অনেক সুন্দর ছিল। আমি জানি না কার কাছে কেমন লাগতেছিল বা লেগেছে, আমি জানি না, তবে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। উঠলাম, কার্ড পাঞ্চ করে ভিতরে আসলাম, আসার পর ট্রেন যাচ্ছে আসতেছে এরকম ছিল। তো যেই টাইমে দুপুর দিকে গিয়েছিলাম ওই টাইমে অনেক বেশি ভিড় ছিল, দাঁড়িয়ে থাকতে হয়েছে, পা ব্যথা হয়ে গিয়েছে। তো তারা ভয়েসেই বলে দেয় কোথায় কোথায় স্টেশন, কখন কখন থামবে। প্রায় 15 সেকেন্ডের মতো মনে হয় যে ওইখানে স্টে করে এক একটা স্টেশনে। জিনিসগুলো অনেক ভালো, যারা দূর দূরান্তে চাকরির জন্য যাতায়াত করে তাদের জন্য অনেক বেশি। এখন আর জ্যামে এতক্ষণ বসে থাকতে হয় না মানুষের, দেখা যায় ঘন্টার পর ঘন্টা মানুষের জ্যামে বসে থাকতে হয়, সেটা আর এখন নেই। এই জিনিসটা অনেক ভালো হয়েছে। এখানে কোনো দামাদামি করারও কিছু থাকবে না, যে দামাদামি করে বাসে উঠবে টিকিট দিবে। এক টিকিটই যেটা যেখানে দাম যতটুকু নির্ধারিত করা থাকে। কথা বলতে বলতে আমরা দিয়াবাড়ির যে স্টেশন সেখানে চলে এসেছি। তো স্টেশন থেকে অনেক ভিড় ছিল, নামতেছে অনেক কষ্ট হয়েছিল। তো কার্ড আবার ফেরত দিয়ে দিতে হবে, এটাও আমি জানতাম না যে কার্ড ফেরত দিয়ে দিতে হবে। আর প্রতিটা স্টেশনে এমন এসকেলেটর দেওয়া ছিল, লিফট দেওয়া ছিল। আসলে 2 থেকে 3 তলা 5 তলা পর্যন্ত এমনিতেই মানুষ সিঁড়ি দিয়ে উঠে যেতে পারে। এত সুন্দর একটা জায়গা যেখানে প্রতিটা স্টেশনে এসকেলেটর, বা 2 তলা কি 3 তলা পর্যন্ত এতটুকুই উচ্চতা এতটুকুই হবে, 2 তলা 3 তলা সেখান পর্যন্ত এসকেলেটর আবার লিফট দেওয়া ছিল। থেকে মজার বিষয় ছিল, আমরা দিয়াবাড়ির উদ্দেশ্যে গেলেও আমরা কাশবনে যাওয়া হয়নি, কারণ এত বেশি পরিমাণে গরম ছিল। আর কাশবনের আশেপাশে অনেক কাদা জমেছিল, মাটি হয়ে পানি হয়ে আছিল এরকম। যেহেতু আসার পথেই অনেক বৃষ্টি হয়েছে, তো আমি কিছু লজ্জাবতী গাছ দেখতে পাই, তো দেখে ওলা হচ্ছে আমি বসে বসে বোঝাচ্ছিলাম। আর এই রাজুকের এই প্লটের এখানে আমরা সবাই মিলে কিছুক্ষণ এখানে বসে থাকি, বেশ কিছুক্ষণই বসে থাকি। তারপর পরে স্টেশনে, এটা কাছাকাছি স্টেশন আছে, সেখান থেকে আমরা চলে আসি। এখান থেকে ভাবির ছেলে আমাকে ফুল দিয়েছিল সেগুলা। আর এই ভেড়াগুলা যার ছিল, যেই রাখালের ভেড়া, ভেড়া চড়ায়। তো সে বলতেছিল যাতে ভেড়াগুলো না ধরে বা ধরতে দিবে না। সে একটু প্রতিবন্ধী ছিল, কিন্তু এই দিকে তার জিনিসপত্রের দিকে খুব কঠোর নজরদারিতে রেখেছিল। তো আমরা যখন টিএসসিতে নেমে যাই আবার স্টেশনে আসার পথে, তো একটা জিনিস দেখে অনেক খারাপ লাগছে যে যাই হোক, দেশ স্বাধীন হয়েছে, ভালো হয়েছে সব কিছুই, কিন্তু এত পরিমাণে এরকম ফুটপাত হয়ে গিয়েছে উদ্যানে। আসলে এগুলা পরিবেশ একদম নষ্ট, খুবই বিচ্ছিরি গন্ধ এরকম ছিল। আমি তো কিছুই এখানে খাইনি, বাচ্চাগুলা ভেলপুরি খাওয়ার জন্য বলেছিল, তো ওরাই আর কি খেয়েছিল। তো আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক দোকান, মানে হিউজ দোকান হয়ে গিয়েছে। এত বেশি দোকান দেখে আমার অনেক খারাপ লেগেছিল। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। থ্যাংকস ফর মাই ওয়াচিং। আল্লাহ হাফেজ।